৭৫,০০০ কৃষককে আধুনিক কৃষি সরঞ্জাম কিনতে সাহায্য করবে রাজ্য সরকার। বাংলার কৃষকদের জন্য বিরাট ঘোষণা মমতা সরকারের। এর জন্য ২৫০ কোটি টাকা খরচা করবে রাজ্য সরকার। এই প্রক্রিয়ায় স্বচ্ছতা রাখতেই অনলাইন মাধ্যমে আবেদন এবং লটারির মাধ্যমে গ্রাহকদের বাছাই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এবার আরও একটি ঘোষণা করেছে সরকার। এতদিন পর্যন্ত যাদের ১০০ শতক জমির আধিকারিকরাই এই সুবিধা পেতেন, কিন্তু এই বছর থেকে যে সমস্ত কৃষকদের ৫০ শতক জমি রয়েছে তারাও আবেদন করতে পারবেন। অর্থাৎ যে সমস্ত কৃষকদের ২ বিঘা জমি রয়েছে তারাও এবার আবেদন করতে পারবেন। মূলত ক্ষুদ্র কৃষকদের জন্য এই পরিবর্তন করেছে রাজ্য সরকার। যাদের বড় জমি নেই তাদের জন্য সরকার পাওয়ার টিলার এবং সোলার পাম্প মেশিনের ক্ষেত্রে ছাড়ের ব্যবস্থা করেছে। এই প্রকল্পের অধীনে কৃষকরা কৃষি যন্ত্রপাতির ওপর ৫০ থেকে ৬০% ভর্তুকি পাবে। গত ২০ অগস্ট থেকে সরকারি ভর্তুকিতে যন্ত্রপাতি কেনার প্রক্রিয়া শুরু হয়েছে। আগামী ৯ সেপ্টেম্বর পর্যন্ত চলবে প্রক্রিয়া। মাটির কথা ওয়েবসাইটে গিয়ে গ্রাহককে আবেদন করতে হবে। এই প্রকল্পের আওতায় থাকছে কৃষি যন্ত্রপাতি কেনা, কেন্দ্র স্থাপন, যন্ত্রাদি ভাড়া এবং ফার্ম মেশিনারি ব্যাংক। এই প্রকল্পে আবেদনের জন্য আপনাকে প্রথমে matirkotha.w.government.in এই ওয়েবসাইটে যেতে হবে, যেখানে লেখা রয়েছে ৯ সেপ্টেম্বর পর্যন্ত আবেদন প্রক্রিয়া রয়েছে। আরও বলা হয়েছে যে অনলাইনে আবেদনের পর যে প্রতিলিপি পাবেন সেটি এবং প্রয়োজনীয় নথি সহ FSSM এবং OTA-SFI স্কিমের ক্ষেত্রে ব্লক কৃষি অফিসে, আর CHC এবং FMB স্কিমের ক্ষেত্রে জেলা কৃষি অফিসে ১০ই সেপ্টেম্বরের মধ্যে জমা করতে হবে। আরও বিশদে জানার জন্য আপনি মাটির কথা ওয়েবসাইটে যান। খুলেই দেখবেন প্রথমে কৃষি যন্ত্রপাতি সংক্রান্ত একাধিক নোটিফিকেশন এবং গাইডলাইন্স রয়েছে। OTA-SFI, FSSM, CHC, FMB এগুলি সম্পর্কে বিস্তারিত তথ্য রয়েছে। তারপর কৃষি যান্ত্রিকীকরণ এই অপশনে ক্লিক করে আপনারা আরও তথ্য পেয়ে যাবেন। এখানে দেখবেন 2024-25 একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন, পেয়ে যাবেন সমস্ত গাইডলাইন। আবেদনের জন্য প্রয়োজনীয় নথি: ভোটার কার্ড, আধার কার্ড, মোবাইল নম্বর, কৃষক বন্ধু ID নম্বর থাকলে তা দিতে হবে, জমির পরিমাণ এবং সম্পূর্ণ ঠিকানা, ব্যাংক অ্যাকাউন্টের সম্পূর্ণ তথ্য, আবেদনকারীর ভোটার কার্ড এবং ব্যাংকের পাসবুকের প্রথম পাতা বা চেকের ছবি, JPEG অথবা JPG 200 KB সাইজের ফটো আপলোড করতে হবে। বিস্তারিত জানতে ক্লিক করুন bengali.krishijagoron.com। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কৃষি জাগরণ।